গিরিরাজ ছিল গ্রামের সবচেয়ে হাসিখুশি ছেলে। তার মন সব সময় উড়ু উড়ু করত। আর মেঘনা, সে ছিল গ্রামের সবচেয়ে সুন্দরী মেয়ে। তার হাসিতে যেন ফুল ফোটে, তার চোখে ছিল এক অদ্ভুত মায়া। গিরিরাজ প্রথম মেঘনাকে দেখেছিল বৃষ্টি ভেজা এক বিকেলে। মেঘনা তার ছোট ভাই বোনের সাথে খেলা করছিল। সেই দৃশ্য দেখে গিরিরাজের মন অদ্ভুত এক আনন্দে ভরে উঠেছিল। গিরিরাজ ধীরে ধীরে মেঘনার দিকে আকৃষ্ট হতে লাগলো। সে প্রতিদিন মেঘনাকে দেখার জন্য নানা অজুহাতে তার বাড়ির সামনে দিয়ে যেত। একদিন সাহস করে মেঘনাকে বলল, মেঘনা, তোমার হাসি দেখে আমার মন ভালো হয়ে যায়। তুমি কি আমার বন্ধু হবে? মেঘনা হেসে বলল, বন্ধু হতে তো কোনো অসুবিধা নেই, কিন্তু তুমি কি আমার সাথে থাকতে পারবে? গিরিরাজ মাথা নেড়ে বলল, হ্যাঁ, অবশ্যই পারবো। এরপর থেকে গিরিরাজ আর মেঘনা প্রতিদিন দেখা করত। তারা একসাথে অনেক সময় কাটাতো, গল্প করত, হাসতো, খেলতো। গিরিরাজের মনে আস্তে আস্তে মেঘনার জন্য এক অদ্ভুত অনুভূতি জাগতে লাগলো। সে বুঝতে পারল মেঘনার জন্য তার ভালোবাসার জন্ম নিয়েছে। একদিন সাহস করে গিরিরাজ মেঘনাকে বলল, মেঘনা, আমি তোমাকে ভালোবাসি। মেঘনা একটু থমকে দাঁড়ালো, তারপর ধীরে ধীরে বলল, গিরিরাজ, তুমি অনেক ভালো, কিন্তু আমি কাউকে কথা দিয়েছি, আমি অন্য কাউকে ভালোবাসি। গিরিরাজের পৃথিবী যেন এক মুহূর্তেই অন্ধকার হয়ে গেল। সে কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থাকলো, তারপর মাথা নিচু করে চলে গেল। সেই রাতটা গিরিরাজের জন্য ছিল এক ভয়ঙ্কর দুঃস্বপ্নের মতো। তার মনে হচ্ছিল তার হৃদয়টা কেউ যেন ছিঁড়ে নিয়ে গেছে। এরপর থেকে গিরিরাজ আর মেঘনার সাথে দেখা করত না। সে নিজেকে পুরোপুরি একা করে ফেলল। গ্রামের সবাই তার এই পরিবর্তন দেখে অবাক হলো। গিরিরাজ এখন সারাদিন পাহাড়ের চূড়ায় বসে থাকতো, মেঘনার কথা ভাবতো আর বৃষ্টি দেখতো। একদিন গ্রামের এক বয়স্ক লোক গিরিরাজকে বলল, গিরিরাজ, জীবন থেমে থাকে না। মেঘনা যদি তোমার না হয়, তাহলে তার জন্য কষ্ট পেয়ে লাভ নেই। তুমি তোমার নিজের জীবনের কথা ভাবো। গিরিরাজ কিছু না বলে চুপচাপ বসে থাকলো। কিন্তু সেই রাতেই সে সিদ্ধান্ত নিল, সে আর কষ্ট পাবে না। গিরিরাজ আবার নিজের জীবনকে নতুনভাবে শুরু করলো। মেঘনার জন্য স্মৃতি তাকে কষ্ট দিলেও সে আর তা নিয়ে চিন্তা করল না। সে বুঝতে পারল জীবনে ভালোবাসার মানুষ আসবে যাবে, কিন্তু নিজেকে ভালোবাসা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর এভাবেই গিরিরাজ নতুন উদ্যমে তার জীবন শুরু করলো। আর মেঘনার স্মৃতি তার হৃদয়ে এক সুন্দর স্মৃতি হয়ে রইল।